এত বড় গরমে তুই জামা পরে কি করে আছি? আমাকে তো মনটা হচ্ছে নাংটা হয়ে শুয়ে থাকবো। কি করবি, জামা প্যান্ট পরতে হবে কে, নাংটা হয়ে তো ঘুরতেও পারবো না। না না বললি হবে নাই, এই বছরের গরম নো পেছনটা ফাটিয়ে যাচ্ছে, চড়চড়াই যাচ্ছে, একদম চড়চড়াই। চরে আম খেতে যাবো চ। তোদের গাছটার আমটা তো ভালো মিষ্টি লাগে রে, চ খাতে যাবো তোদের গাছটাকেই। না বাপ, আমাদের গাছটাকে যাবো নাই। আমার বাপ একটা ঠেঙ্গা নিয়ে বসে আছে, যদি আম পাড়িয়ে দেখে না ওই ঠেঙ্গাটা পেছনটা ভরিয়ে দিবে। কই রে বাবুরা, চ নামকুলির দিকে যাবি নাকি? এ ভোলা, তোকে একটা কথা বলবো রে। কি কথা বলবি বল। বলি তুই নামকুলির দিকে যায় কি করি, পাছে তুই নামকুলির দিকে শ্বশুর ঘর করবি নাকি? আর ওই গানটা তখন করবি, আমাদের গায়ে বিহা গায়ে শ্বশুর ঘর। না রে ভাই, ওইখানে শ্বশুর ঘর করবো নাই। ওইখানে গেলে না বৃন্দাবন বৃন্দাবন লাগে গাটাকে নামকুলি। ঠিক বলেছো। আমাদের এইখানে শুধু উয়ার বউকে ভালিব, উয়ার বিটিকে ভালিব, ওই জন্য আমি ওইদিকেই থাকি। কত শান্তিপূর্ণ এলাকা উয়াদের, আর আমাদের এখানে গোবর ঠেসা ঠেসি। আর নামকুলি দিকে গেলে বিরাট সম্মান। ভোলা আগে আরে আমার ঘরে ভাত খাইলে, আগে আরে ভোলা শরবত খাইলে। আর ঠান্ডা দিনে আগুন জ্বালিয়ে মাংস ভাত লুচি আমি দেখি না, দু একদিন উয়াদের ওই ধারে থেকে যাই। যা যা যা, না তো তোর ট্রেন ফাঁকান যাবে। আমি বুঝতে পারছি তুই নামকুলির দিকে কোনো বিটি ছিলাকে ভালোবাসি। দেখ রে লালু, উল্টা পুল্টা কথা বলবি না, ভালো কথা বলে দিছি, নাই তো লাহি পুকুরে গিয়ে করে তো হাইরে দিব, ভর্তা হয়ে যাবি। যা। হ্যাঁ রে ভোলা, তুই বিয়া করবি না হ্যাঁ রে, নাই তো আমাদের ছুটুয়ার জন্য একটা কইনা দে, কুয়াকে বিয়া দিব। হ্যাঁ গো জেঠি, আমি এই কইনা পাচ্ছি নাই তো উয়ার জন্য কোথায় কইনা দেখবো আমি? একটা ছাগল ঝের মতন একটা কইনা আমার জন্য দেখ, আমি এই বিয়া করব। দাঁড়া দাঁড়া, তোর মাকে বলতে হবে কে যে ভোলাকে বিয়া দাও, নাই তো আমাদের ছুটুয়ার জন্য কইনা দেখো। দুজনের মধ্যে কাউকে বিয়া দিতেই হবে কে, নাই তো তোরা কেউ কাজ করবিস না। না গো জেঠি, আমরাকে যদি বিয়া দিই তবে আমরা বড় হয়ে গেছি, আর যদি কাজ করতে বলি তখন আমরা দুধু খাচ্ছি, এখন আমরা বড়ই হই নাই। আর তোর বাবা নাকি শুনলি বাইরে গেল রে? হ্যাঁ গো জেঠি, কালকেই বাইরে গেলছে। ওই তো ঘরে যখন থাকে না তখন ওর কোনো খায় দায় কাজ নাই, শুধু মাছ ধরা আর মাছ ধরা। নদীটাকে যাবে ঘনে, বহাল দিকে যাবে ঘনে, ঘনে বাঁধটাকে যাবে কে, মাছ ধরবে কার আনবে। আর তো মাছ ধরতে গেলে আমরা তো দুটি করে পাই না রে, মাছ ধরা তো ভালোই বটে। হ্যাঁ গো জেঠি, বাবাকে বলি আমি যে দেখ বাবা, তুই মাছ ধরছিস তখন দুটি ঢের করে ধর, যেমন দুটি বিকতে গেলে পয়সা হই, সেটা নাই, এ দুটি করে ধরবে তোদের ঘরের জন্য আর আমাদের ঘরের জন্য। বাস ওর হয়ে গেছে। ও ঝন্টার বেটা এসে গেছি। এসে গেছি তো, কেন দেখতে গেলে মনটা বড় আনচান আনচান করে, সেই তো তুই আমার হবু বউ বটি না। চরে ভাই চ চ, বড় গরম, চ সিনাই আসবো চ। মায়ে তাকে ভাতটা রান্ধু খাইয়ে নিয়ে ক্লাব ঘর দিকে যাই না, টিভি দেখবার ঘুমাই দিব চ। ঠিক তো বলেছো। টিভি দেখবি, যা পারবি করবি। তোকে ভালো কথা বলে দিচ্ছি, কাল সকালে টুকু মামা ঘর যেতে হবে। বুড়িটা শরীর খারাপ হয়ে গেছে, ওকে হাসপাতালে দেখায় আসতে হবে, বুঝলি না? গাড়িতে দিবি না তো তুইও সঙ্গে যাবি। বুড়িটাকে মরতে দেন রে শালা, ভোজ খাবো। অত বড় বৈশাখ মাসে ভোজ তো পাচ্ছি না, কেউ নিমন্ত্রণ দিচ্ছে না, কেউ বিহালা কাছে নাই। আমিও তো মরতেই বলছি বুড়িটাকে রে, কিন্তু বুড়িটা বলছে না, তোর বিহানা দেখতে গেলে মরব নাই আমি। শুনেলে বুড়িটা দুটা কিডনি বিকে দিব চ, কদিন বাদে তো মরে যাবে কে। ওই কিডনিটা বিকে দুটা আইফোন নিয়ে নিব। তো চ আগে ফিরে আসবো তো, তবেই কোনো হবে। চ ওরে ভাই চ সিনাই আসবো চ। কোথায় যাচ্ছি রে গরই, এত বড় গরমে? তোর বাপ মরেছে নাই, সেই ভোজ খাতে যাচ্ছি। হাতে তেল সাবান আছে দেখতে পাচ্ছি না, সিনাতে যাচ্ছি। তো সিনাতে যাচ্ছিস তো তুই গামছা টামছা কোন হইলি নাই? আরে এখন আমরা ছোট আছি তো, নাংটাই ঢিকে দিব। যা তাহলে সিনাই আয়, আমি ঘর দিকে যাচ্ছি। তুই সিনাতে যাবি না? তুই সিনালি হ্যাঁ রে? না ভাই, আমরা কোনো বড় লোক বটি, আমরা গরিব লোক বটি। তেল সাবান নাই আমরা, ওই জন্য সিনাইও নাই। তবে তুই যদি টুকু তেল সাবান দি তবে সিনাবো। আমার বাপের কত দিনলে কাজ নাই, কত দিনলে সিনাই নাই, খাতে পাচ্ছি নাই। একবার ভাত খাতে পারি তো তিনবার খাতে পাচ্ছি নাই। কি বলবি, বহুত দুঃখ জীবনে রে, আমার বাপ কোনো কাজ করে নাই। তো চল আমি তোকে তেল সাবান দিব, চ সিনাই আসবি চ। তো চল তাহলে, তুই যখন তেল সাবান দিবি তখন টুকু সিনাই আসি। এই গাটা গন্ধ করছে রে, 15-20 দিনলে সিনাই নেই আমি। তো চল তোকে আর ভাষণ মারতে হবে নাই, আমি বুঝতে পারছি তো। তোর মাখা সাবান দেখে নিয়ে লব লাগিয়ে গেছে, তো সিনাতে মন করছে, চ সিনাই আসবি চ। কি মজা টিলিং টিলিং, কি মজা।
দেখ এত বড় গরমে কেউ জলটা ঘাটিস না বুঝলি না, নয়তো পেছনটা এক মারি দিব, ডাঙ্গায় উঠাই দিব। ঠিকই বলছে ছুটু ভাই, এত বড় গরমের জল নাই আমাদের, একমাত্র এই নদীটাই সাহারা, বুঝলি না? আর যদি এই জলটাকে ঘাটে ফচ্ছে ফুটান দিস, তবে তোদের বাস করে দিব। যাই বল আর তাই বল ভোলা দাদা, ছুটু দাদা আর তেলেপিয়া, গরম দিনে জলটাই ঢুকে থাকতে বড় মজা। এর একটু পাই দিব আমি, দেখবি ভুর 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 কত ভুর ভুরি উঠবে। বন্ধু ছেলে মানিব নাই, জলটাকে গন্ধ ধরাবিস নাকি, পেছনটা জল ভরার উপর দিকে উঠাই দিব। আমার কিন্তু টুকু টুকু পাদা জানা আছে, টুকু পাই দিব। হ্যাঁ ছুটু দাদা, কোনো মনে করি না, আমি তো তোর ঘরে ছিড়াবো ঠিনু। তোর যদি একান্তই পাই দিবার মন আছে তো তুই ডাঙ্গাটাকে যা, ডাঙ্গায় পাই দিয়ে নিয়ে আর আসবি জলটাকে, যা। আলা বাপ, ডাঙ্গাটাকে উঠতে গেলে শরীরতে আগুন লেগে যাবে, তাহলে আমার যাবার দরকার নাই, আমি জলটাই পাইয়ে দিছি টুকু করি। আর যদি পাইতে শালা হাঘাবি হেঙ্গে, তখন তুই কি করবি? জলটাকে যে তুই নোংরা করে দিবি। লে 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 টুকু সাঁতরা জাগালে বহুত হইল লে। আমি ওইটা কথা ফলে বলতেছিলি। হয়েছে আর জলটাকে ঘাটিস না, নয়তো এবার কাদা ফুটে যাবে। না, বড় মজা লাগতেছিল জলটা ঘাটতেছিলি তো, কারাগুলা মতো কেটে ঘাটতেছিলি না, হেভি মজা লাগতেছিল, হেভি মজা। তো চ এবার ঘর চ, নয়তো কোনো মাছ দেখবি পচুটা ঢুকিয়ে দিয়েছে। কি হবে রে তেলেপিয়া, ঘর যায় নিয়ে ভাজি আর খাইয়ে দিব। ঠিক হ্যাঁ বলেছো। বলা দাদা, মাছ ঢুকতে গেলে তো ভাজে খাইয়ে দিবি, আর পেছুতে যদি সাপ ঢুকে দিই তখন কি করবি? তখন ওই সাপটাকে রাখবো, আর তোর যখন বিয়া হবে নাই, তোর বউটাকে তখন ওইটা ভাজে নিয়ে আর খোয়ান দিব। আরে এই গরই, তোকে আমি কতক্ষণ না দেখছি, তুই জলটাই ঢুকে আছি, জলদি করে তেল সাবান গুলা মাখার ঘর দিকে চ। আমার মতো থালাবাটি মাজা হইলো, আর তুই ঢুকে আছি বাড়িতে। এখন যাবো না গো মা, দমে গরম, জলটাই ঢুকি আছি, জলটা ঘাটি নাই, তুই ঘর যা, আমি একেবারে বিকালে যাব। হ্যাঁ বিকালে যাবি, আর জ্বর হতে গেলে তো পেছন দুপুর দিকে করে শুয়ে থাকবি, স্কুল যাবি নাই, ছাগল বাগান যাবি নাই, কোনো কাজ করবি নাই, তোর ঘর চ সুগুম মারে। নাই তো আমি যদি জলটাই ঢুকে নিয়ে তোকে উঠাই দিই না, তো ঘরে ঘর নিয়ে যাবো। আমি যাবো না বলছি, একেবারে বিকালে যাবো, বলতে গেলে কোনো কথা শুনতে পাই না নাকি? তবে তুই নিয়ে এলে দাঁড়া। মা গো, ছাড়িয়ে দেখো মা, পেছুটা চুলা গেছে। মা গো ছাড়িয়ে দেখো, পেছুটা চুলা গেছে গো।